হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজ আমি রিভিউ দেবো তোমাদের মাঝে এসক্যাপ ডিএক্স কফ সিরাপ সম্পর্কে। তো এই সিরাপটির মেনলি ব্যবহার কিসের জন্য করা হয় এবং কিভাবে এটিকে ব্যবহার করতে হবে এবং এটি ব্যবহারে আমাদের কি কি উপকারিতা আসবে এবং এটি ব্যবহারে কি আমাদের কোনো রকম সাইড এফেক্ট হতে পারে এবং এটার মার্কেট প্রাইস কি, তো সমস্ত কিছু তথ্য শেয়ার দেবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো তোমরা দেখতেই পাচ্ছ এসক্যাপ ডিএক্স সিরাপ। তো এটি একটি কফ সিরাপ। তো এটার মার্কেট প্রাইস আছে 150 রুপিস, অর্থাৎ 150 টাকায় যে কোনো মেডিকেল শপ থেকে ইজিলি পারচেস করতে পারবে এই এসক্যাপ ডিএস সিরাপটিকে। তো এটি ম্যানুফ্যাকচার করেছে ল্যাবরেট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এই সিরাপটির মধ্যে যে কম্পোজিশন আছে ডেক্সট্রোমেথরফ্যান হাইড্রোক্লোরাইড, ডেক্সট্রোমেথরফ্যান হাইড্রোব্রোমাইড অ্যান্ড ক্লোরোফেনারামাইন ম্যালেট। তো এই দুটি কম্পোজিশন আছে এসক্যাপ ডিএস সিরাপের মধ্যে। তো এই সিরাপটি অ্যালার্জিক কাশিতে আমরা ইউজ করতে পারি এবং ড্রাই কফ অর্থাৎ শুকনো কাশি তো আমরা এটিকে ইউজ করতে পারি, এবং কোল্ড এবং যাদের কাশি এবং সর্দি দুটোই আছে তো তারাও এটিকে ইউজ করতে পারে। এছাড়াও সোর থ্রোট অর্থাৎ যাদের কাশির সাথে সাথে গলা ব্যথার সমস্যা আছে তো তারাও এটিকে ইউজ করতে পারে। তো এই সিরাপটি অ্যালকোহল অ্যান্ড কোডিন ফ্রি আছে। তো বড়রা কাশির সমস্যাতে এই সিরাপটিকে 10 ml করে দিনে 2 থেকে 3 বার ইউজ করতে পারে এবং যাদের বয়স কম তারা 5 ml করে দিনে 2 থেকে 3 বার এটিকে ইউজ করতে পারবে। তো এই সিরাপটি নেওয়ার আগে অবশ্যই একবার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবে, তারপরে এটিকে ইউজ করবে। তো এবারে আসি এটির কি কোনো রকম সাইড এফেক্ট হতে পারে। তো কাশির সিরাপ প্রয়োজনে আমরা ইউজ করি, তো সঠিক ডোজে যদি আমরা এটিকে ইউজ করি তো সেক্ষেত্রে কোনো রকম সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, এবং যদি ওভারডোজ নেয় তো সেক্ষেত্রে ঘুম ঘুম ভাব আসতে পারে এবং শরীর ঝিমঝিম ভাব ধরতে পারে, এবং এর বাইরেও যদি কোনো রকম অসুবিধা বা খারাপ প্রতিলক্ষণ দেখা দেয় তো সেক্ষেত্রে এটিকে বন্ধ করে দিয়ে ডক্টরের পরামর্শ নিতে হবে। তো আজ এই ছিল রিভিউ এসক্যাপ ডিএস সিরাপ সম্পর্কে। তো রিভিউটি যদি ভালো লাগে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, এবং কোনো রকম যদি বোঝার অসুবিধা থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ারও করবেন। তো আশা করি রিভিউটি বুঝতে পেরেছ। তো যদি রিভিউটি হেল্পফুল হয়ে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো থ্যাংক ইউ অল, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি মেডিসিন রিভিউ নিয়ে।